হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি এমডি জসীমউদ্দিন খন্দকার চেক আপ টেকনিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ওয়েলকাম। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হাউ টু রিপেয়ার মোবাইল ক্যামেরা পিকচার ইন এমএসওয়ার। অর্থাৎ এমএসওয়ারের মধ্যে আমরা কিভাবে আমাদের মোবাইলে তোলা কোনো পিকচারকে রিপেয়ার করতে পারি, আজকে আমরা সে বিষয়টা দেখব। এখন আমাদের এই কাজটা করার জন্য প্রথমে আমরা এমএসওয়ারে চলে আসি। বাস, এমএসওয়ার্ড আসার পর আমরা কোন বিষয়টা বলছি যে এখানে আমাদের কি করি, বর্তমানে আমরা স্ক্যানার মেশিন ব্যবহার না করে আমরা মোবাইলের মাধ্যমে যে বিভিন্ন ধরনের অ্যাপস আছে, যে ওই অ্যাপসগুলো আমরা ডাউনলোড ইনস্টল করার পরে আমরা কি করতে পারি, আমাদের যে কোনো পিকচার আমরা ইজিলিভাবে আমরা স্ক্যান করতে পারি। কিন্তু আমরা যখন এই মোবাইলের মাধ্যমে স্ক্যানিং করি, আমরা মোবাইলের মাধ্যমে কোনো ছবিটা আমাদের নেই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওই ছবিগুলো দেখা গেছে যে এই দেখেন একটা ছবি ধরন আছে, তো এইরকমভাবে ছবিগুলো আমাদের একটু কি হয়ে যায় যে এটার মধ্যে এরকম ধরন যে ইটা আছে, এই যে কালারগুলা বা ছবিগুলো এরকমভাবে চলে আসে। তো আসলে এই অবস্থায় যদি আমরা ছবিগুলো ধরুন ব্যবহার করি বা আমরা এই ছবিগুলো আমরা প্রিন্ট আউট করি, তো সেই ক্ষেত্রে প্রিন্ট আউট করলে কি হবে, দেখা গেছে এটার মধ্যে আপনার প্রিন্ট আউট করলে আপনার কালিটা বেশি খরচ হবে। তো নর্মালি যদি এটা আমাদের স্পষ্ট থাকে লেখাগুলো বা এরকম ব্যাকগ্রাউন্ড না থাকে, তাহলে আমাদের কিন্তু কালিটা কম খরচ হবে। কিন্তু মোবাইলে তোলা ছবি যদি আমরা ব্যবহার করতে গেলে দেখা গেছে আপনার এই যে এরকমভাবে সাইড দিয়ে চলে আসে বা আপনার ব্যাকগ্রাউন্ডগুলো এরকম মানে লেখাগুলো একটু এরকম দেখা যায়। তো সেই ক্ষেত্রে আমাদের এই মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমরা ফটোশপ ব্যবহার না করে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমাদের এই মোবাইলে তোলা এই পিকচারটাকে আমরা ধরুন এখান থেকে কি করতে পারি, রিপেয়ার করতে পারি। মানে আমরা এখানে কারেকশন করে ইচ্ছা করলে আমরা ধরুন সেটা প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারি। এতে আমাদের কি হবে, মানে এটা আমাদের এখানে যদি আমরা একটু কারেকশন করে নিই, তাহলে আমাদের এটা একটু স্পষ্ট হবে, পাশাপাশি আমরা প্রিন্ট আউট করলে আমাদের কালিটা খরচ কম হবে। আর সেই বিষয়টা মূলত দেখবো। তাহলে করার জন্য প্রথমে আমার কি করবেন, যে ছবিটা আপনি মোবাইল দিয়ে নেবেন সেটা প্রথমে আপনি মাইক্রোসফট ওয়ার্ডে ইনসার্ট করে নিয়ে আসবেন। তাই নিয়ে আসার জন্য আমরা ধরুন মাইক্রোসফট ওয়ার্ডে চলে আসি। আসার পর আমরা ইনসার্ট ট্যাবে যাবো, তারপর আমরা পিকচারে যাবো। বা সেখানে আপনি পিকচারটা কোথায় রাখছেন আপনি সেই লোকেশনে যাবেন। তাহলে আমি পিকচারটা রাখছি এখানে আমার এমএস ওয়ার্ড ফোল্ডারে, তারপরে এই ফোল্ডারে রাখছি। এখান থেকে আমার এই যে ক্যাশ মেমো যে পিকচারটা আছে আমি এটা ইনসার্ট করলাম। বাস, ইনসার্ট করার পরে এই যে এখানে ধরুন এইটা আমার একটা ক্যাশ মেমো ফার্মেসি। দেখুন এইটা বর্তমানে এই অবস্থায় আছে। এটাকে আমি এখান থেকে ধরুন আমার মনের মতো করে যে আমার যতটুকু আমি পারি ততটুকু এখান থেকে ক্লিয়ার করে এটা আমি কারেকশন করে আমি প্রিন্ট আউট করবো। তো সেই ক্ষেত্রে এটা রাখা অবস্থায় এখন আপনারা কি করবেন, ধরুন আমরা একটা জুমটা ছোট করে দিই, তখন ভিউতে গিয়ে আমরা ওয়ান পেজে এভাবে নিয়ে নিচ্ছি। এখন এটাকে আপনি ধরুন আপনার মতো করে একটু আপনি বড় করে নিতে পারেন, এটা আপনি পুরো পেজে রাখতে পারেন অথবা আপনার যতটুকু প্রয়োজন আপনি রাখতে পারেন। বাস, রাখার পরে পিকচারটা সিলেক্ট থাকা অবস্থায় এখন আমরা কোথায় চলে যাব, আমরা চলে আসবো ধরুন এই যে এদিকে আমাদের ফরম্যাট, এই যে পিকচার টুলস নামে ফরম্যাট নামে, মানে একটা পিকচার নেওয়ার সাথে সাথে কিন্তু এখানে যে ফরম্যাট নামে একটা টেপ চলে আসে পিকচার টুলসের মধ্যে। এখন আমরা সিলেক্ট থাকা অবস্থায় ফরম্যাটে ক্লিক করবো। বাস, তারপর এখান থেকে আমরা চলে যাবো কোথায়, আমাদের এই যে এখানে পিকচার স্টাইলের মধ্যে আমরা এই যে এদিকে আসবো। আসার পরে ধরুন এই যে অপশনে যেটা আছে এটা আমরা এখানে এই যে ফরম্যাট শেপ আমরা এটা ক্লিক করবো। বাস, ক্লিক করার পর এখানে আমাদের ধরুন ফরম্যাট পিকচারের মধ্যে 4টা অপশন চলে আসছে। এর মধ্যে আমরা কোনটায় যাবো, আমরা এই যে এখানে ধরুন লাস্টে যেটা আছে এটা হচ্ছে পিকচার, এই যে আমরা পিকচার এটা ক্লিক করবো। বাস, ক্লিক করার পর এখান থেকে আপনারা চলে যাবেন পিকচার কারেকশন। আমরা যে পিকচার যে কারেকশন আছে এই অপশনটা ক্লিক করবো। ক্লিক করার পর আমরা এখান থেকে প্রথমে কি বাড়া নিব, এটা শার্পনেস বাড়া নিব। তো শার্পনেস 0 দেওয়া আছে। এখন আমরা এইভাবে একটু টান দিয়ে এটা ধরুন আমরা শার্পনেস এইভাবে বাড়া নিলাম। এইভাবে বাড়াতে পারতো আপনি এখানে ক্লিক করলে বাড়বে কমবে, এবার টান দিয়ে বাড়া নিলাম। তারপর এখন আমরা কি করব, এই যে ব্রাইটনেস কন্টেস্ট থেকে আমাদের ব্রাইটনেসটা আমরা বাড়াবো। তাহলে আমরা ব্রাইটনেস একটু বাড়া নিচ্ছি। আমরা ধরুন এখানে আমাদের যতটুকু প্রয়োজন আমরা ধরুন এতটুকু রাখলাম ব্রাইটনেস। তারপর এই যে আপনার কন্টেস্ট এটা ধরুন আমরা আরেকটু বাড়াই দিই কন্টেস্ট। এখন কিন্তু এরকম হলো, কিন্তু আমরা এখানে যেটুকু দিলাম এইটুকু দিয়ে কিন্তু এরকম হলো। এখন আপনি কি করবেন, যে আপনি এটা কতটুকু রাখলে মানে আপনার জন্য বেটার, সেটা আপনি এখান থেকে আস্তে আস্তে করে আপনার ব্রাইটনেস কন্টেস্ট শার্পনেস আপনি এখান থেকে কমায় বাড়াই দেবেন। তাহলে ধরুন এখান থেকে আমি কি করি আরেকটু শার্পনেস বাড়াই দিই, আমি ধরুন আরেকটু বাড়াই দিলাম, এখানে এতটুকু রাখলাম। তারপর আমি এখান থেকে ধরুন ব্রাইটনেস আমি একটু বাড়াই দিই, ধরুন ব্রাইটনেস আমি এখানে একটু বাড়াই দিলাম, এটুকু রাখলাম। তারপর কন্টেস্ট আমরা একটু বাড়াই দেখতে পারি, এই যে কন্টেস্ট ধরেন আমি একটু বাড়াই দিলাম। বাস, এইভাবে জিনিসগুলো বাড়াই দিলে ধরুন এখন কিন্তু আমার অনেকটা ধরেন যে চেঞ্জ হয়ে গেছে, এইভাবে হয়ে গেল। তাহলে এইভাবে একটা দেখে জিনিসগুলো আপনি দেখাই দিবেন। দেখানোর পরে এটা ধরুন আমরা এখান থেকে ক্লোজ করে দিলাম। বাস, ক্লোজ করার পরে এখন ধরুন এইটা এই যে ব্যাকগ্রাউন্ডটা এই যে বিষয়গুলো আছে এই ব্যাকগ্রাউন্ডগুলো আমরা রিমুভ করে দিব, তাতে এই ব্যাকগ্রাউন্ডগুলো না থাকে এরকম। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আমাদের এই যে এখানে আমরা বাম দিকে চলে আসবো ফরম্যাট ট্যাবের, আসার পরে যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, আমার রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি। বাস, ক্লিক করার পরে কিন্তু এখন এইভাবে চলে আসছে। আসার পরে এখান থেকে ধরুন যখন রিমুভ ব্যাকগ্রাউন্ড দিলাম সে কিন্তু এখান থেকে যেটুকু দেখা যায় শুধু এটুকু কিন্তু এখন আমার থাকবে, আর বাকি যেটুকু এই যেরকম দেখা যায় এটুকু কিন্তু রিমুভ হয়ে যাবে। কিন্তু আমার এখান থেকে তো ধরেন যেটুকু থাকলে হবে না, আমার যেটুকু প্রয়োজন সেটুকু আমি রাখবো। সেই ক্ষেত্রে কি করতে হবে, আমাদের এই যে এখান থেকে মার্ক এরিয়া টু কিপ আমরা এই যে অপশনটা এখান থেকে সিলেক্ট করবো। করার পর এখান থেকে আপনি কোনটা কোনটা রাখবেন এবার টান দিয়ে আপনি কি করে দেবেন। এই যে আমি এটাও দেখাইলাম, তারপরে উপরে এগুলো রাখবো।
উপরে রাখবো, তারপর আমি এদিকে এই যে নিচ দিকে টান দিই। আপনার যেগুলো প্রয়োজন আপনি এবার টান দিবেন। এই যে আমি টান দিচ্ছি, ওটা আপনি এই যে উপরে টান দিবেন। বাস এর টান দিলে আপনি করতে পারবেন। এখন আমি ধরুন যে এখান থেকে নিচ দিকে টান দিই একটু, বাস একটু সময় নেবেন, আপনার সময় নেওয়ার জিনিসটা করে নেবেন। বাস এখন ধরুন আমি এখানে নিচ দিকে একটু টান দিই, আমরা এই দিকে একটু টান দিই, তারপরে এখানে টান দিলাম আমরা। বাস এইভাবে এই যে এখান থেকে টান দিলাম। আচ্ছা, এইভাবে জিনিসগুলো আপনি এখানে করে নেবেন। বাস এটা আমরা দিয়ে দিলাম। এখন ধরুন আমরা এখান থেকে এই যে নিচে একটা আছে আমাদের, নিচেটা টান দিয়ে নিলাম। তাহলে কিন্তু তারপরে এখানে টান দিই, দেন আমরা কিন্তু পুরোটাকে এভাবে মোটামুটি কিন্তু আমাদের হয়ে গেল। তো এখানে একটু দিয়ে আমরা, বাস হয়ে গেল। এখন কিন্তু মোটামুটি আমাদের হয়ে গেল। তো এখন এইভাবে আপনি নিজের মতো করে নেবেন। করার পরে এখান থেকে যখন এইভাবে করা হয়ে যাবে, করা হওয়ার পরে কিন্তু এখন আমাদের এই যে এইটুকু আমাদের প্রয়োজন নাই, বা আপনার যেটুকু প্রয়োজন নাই এইভাবে রাখবেন। রাখার পর আপনার এই যে লাস্টে এই যে কিপ চেঞ্জ, আমরা যদি এখন এই যে কিপ চেঞ্জে ক্লিক করি, বাস আমরা যে চেঞ্জ করলাম এখন কিন্তু এরকমভাবে চলে আসছে, এরকমভাবে চলে আসলো। এখন ধরুন আমাদের জিনিসটা কত ফ্রেশ হয়ে গেল। এখন যদি আমরা ধরুন এই অবস্থায় রেখে আমরা প্রিন্ট আউট করি, তাহলে আমাদের কিন্তু কী হবে, আমাদের প্রিন্ট আউটের ক্ষেত্রে আমাদের কালিটা অনেক কম খরচ হবে। এখন জিনিসটা কিন্তু আপনি আপনার মতো সুন্দরভাবে রাখা, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়ে ইচ্ছে করলে আপনি ব্যবহার করতে পারেন আপনার যে কোনো কাজে। সেটা এইরকম একটা পিকচার না দেখা গেলাম, আপনার যে কোনো পিকচারও আপনি এইভাবে কাজটা করবেন। এখন যদি মনে করেন আমরা কন্ট্রোল পি দিয়ে আমরা ধরনের প্রিন্টের অপশনে চলে আসে, যে প্রিন্ট আমাদের এরকমভাবে শো করবে। বাস এখন আপনার এটা আপনার প্রিন্ট অ্যাপ দিলে বলছে কি আপনাদের কালিটা অনেক কম খরচ হবে। বাস তাহলে এই আমাদের এখানকার টোটাল বিষয়টা মূলত আমাদের আজকের ভিডিওর। ডিয়ার ফ্রেন্ডস, আমার আজকের এই হাউ টু রিপেয়ার মোবাইল ক্যামেরা পিকচার ইন এমএস ওয়ার্ড, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে আপনারা কিছু শিখে থাকেন, উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার এই যে কাপ্রি টেকনিক চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। থ্যাংকস এভরিবডি।